পুরান ঢাকায় আমার বাসা ছিল সদরঘাটের পাশে। খুব ঘিঞ্জি এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা। আর এখানে যে বাসায় থাকি তার সামনে খুব সুন্দর একটা ফুলের বাগান। আর পুরনো ঢাকার সদরঘাটের সামনে ছিল বুড়িগঙ্গা নদী। আর এখানে সাইমন ফ্রেজার নদী। খুব সুন্দর নিরিবিলি এলাকা। ও বিকালবেলা নদীর ঘাটে বসে থাকি, বসে বসে জাহাজের আনাগোনা দেখি। আর বুড়িগঙ্গার ওই পারে ছিল জিঞ্জিরা বা কেরানীগঞ্জ। আর এখানে হচ্ছে নদীর ওপারে হচ্ছে পাহাড়। আর দৃশ্যটা এতই সুন্দর আর আবহাওয়া এতই চমৎকার যে ভাষায় বলে বোঝানো যাবে না। তবুও চেষ্টা করছি যে এই ক্যামেরার ফ্রেমে যতটুকু দেখানো যায়। এটাই হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া, ভ্যানকুভার। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সব কিছুর পরেও সব কিছুর সাথেই জন্মভূমির একটা মিল খুঁজে পেতে মনে মনে খুব আনন্দ পাই। সবাইকে শুভ বিকাল। বাসা থেকে 2-3 মিনিট হাঁটলেই এই দৃশ্যটি আমার সকাল বিকাল আমাকে দেখতে হয়। পাহাড় আর তার নিচে এই নদীটি ক্যামেরায় আসছে কিনা আমি জানি না। আর এখন সূর্য উল্টো দিকে, আর তার পাশেই ওই সাইমন ফ্রেজার ব্রিজটি দেখা যাচ্ছে। আর উঁচু উঁচু বিল্ডিংয়ের মাথাগুলো দেখা যাচ্ছে। আমাদের গলির এটাই শেষ বাড়ি। আর এই বাড়িটার পাশেই এই ছোট্ট সিঁড়ি দিয়ে পাহাড়ের নিচে চলে গেছে। হ্যাঁ, এখান থেকে নদীর দৃশ্যটা একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। নদীতে ছোট্ট একটা জাহাজও চলছে। সকাল বিকাল এই দৃশ্য দেখে দেখেই বড় হচ্ছি, আর খুব ভালোই লাগছে। পাহাড়ের ওই পাশটা রাস্তার শেষ মাথা থেকে দেখানো যাচ্ছিল না, তাই ঘুরে রাস্তার এই পাশে আসলাম। এই পাহাড়ের এই পাশটার সাথেই এখান থেকে নদীটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আর নদীর ওপারেই ভ্যানকুভার সিটি।
বড় বড় দালানগুলো চেয়ে চেয়ে আছে, কিন্তু আমার পছন্দ এই নদীটাই। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধুই ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধুই ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।